এটা আমার কাছে দিই পুরো হয়েছে তো মিনিমাম আপনার মাংসের পানিতে মাংস ব্লেন্ড করা সব লাগবে নাকি পেঁয়াজ পেঁয়াজ দেওয়া হলো কাঁচামরিচ না এটা কয়ে কয়ে দিন গোলমরিচ হলুদ পাউডার পরিমাণ মতো ধনিয়া এটা হলো জিরা পাউডার সে কত কত ওই দিয়ে দিস ডালডা দি তেল পরে দে একটু ডালডা দি ঘি এটার নাম কি ডালডা এটা হলো লবণ মোড়া দি কত জ্বালাইতে পারলি তো গেলে কত টমেটো সসটা কি করে দিবি টমেটো সস পরে টমেটো সস আছে না টমেটো সস পানি টমেটো পানি
এগুলো না হুম চল উঠে আছে না এই যে হবাই গ্যারান্ডা ঠিক আছে হ্যাঁ হবাই বড় বড় ডেঞ্জার রে ওটা দিননি হ্যাঁ দে একটা ও 30টা পানি দিবেন অন কি 30টা হ্যাঁ ও ফুটে না তুই না কি করলি তুই আর তুই সেদিন লাগুন ভাবি সেই দিবি ছিলে পরে কাছে স্টিল
হুম